টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়াল। তোমাদের সবাইকে স্বাগত, তোমার অনেক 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 ভালোবাসা নিয়ে আমি আমার ভিডিওতে স্টার্ট করছি। তো আজকে আমি করবো সিজনিং চ্যানেল। তো আজকে একটা রিকোয়েস্ট আছে, তো এই রিকোয়েস্টটা একটু অন্যরকম। সে আমাকে কোনো কিছু বলেনি, জাস্ট সে রিকোয়েস্ট করছে সিজনিং উইথ লিপস্টিক। লিপস্টিক আমি করেই নিয়েছি, আর সিজনিংটা কী দিয়ে করবো সেটা আমার ইচ্ছা। তো আমি ভাবছিলাম এই যে কটন বাট না, এটা তো আছে, তাতে আর দুটো জিনিস আছে, তো ওগুলো তোমাদেরকে পরে দেখাবো। তো চলো আগে ভিডিওটা স্টার্ট করে দাও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? অবশ্যই কিন্তু করে দেবে। আর পাশে থাকা ঘন্টাটা টিং করে বাজিয়ে দেবে, তাহলে তোমাদের কাছে আমার ভিডিওটা সব থেকে প্রথমে পৌঁছাবে। আর ফানি ফানি ভিডিও দেখতে চাইলে কিন্তু কমেন্ট করতে হবে, তো লাইক করে দিও। তো চলো শুরু করা যাক। তো ফ্রেন্ড, ফার্স্ট আমি নিয়ে নিয়েছি একটা কটন বার, আর এবার আমি দিয়ে দেবো আমাকে। তো আমার এমনি ঠান্ডা লেগেছে, গায়ের মধ্যে কোনো ঝাঁকুনি দিয়ে দিতে দিতে না দিতে একসঙ্গে। আর এই কটন বাটের থেকে পেপারে ভালো হয়। পাঁচটা হয়ে গেছে। ছটা। তো কটন বাটের ছটাই থাক, আমার নেক্সট আইটেমগুলো ট্রাই করি, নাহলে পরে এনার্জি থাকবে না। তো আজকে আমি একটা পাউডার টাইপের জিনিস এনেছি, এটা না খুব হয় কিছু, তো এটাই দেখতে কেমন কাজ করে। শরীরের ক্ষতি করবে, নাকে লেগে যাবে, তাছাড়া কিছু হবে না। তো আমরা এবার পেপারটাই করবো, ওটা কিছু হলো না, কিন্তু শরীরের ক্ষতি হবে যেটা বুঝলাম। তোমার নিঃশ্বাসের সাথে সাথে বোঝা যাচ্ছে না, আর নাকের মধ্যে না ঝরে যাচ্ছে। এটা হচ্ছে কেকটা, মানে একটা গাছ, ওই গাছের পাতা দিলে নাকি একশো, তো ওটাই নিয়েছিলাম, কিন্তু আমার কি মনে হয় না, আমার নাকটা ফালতু ফালতু হয়ে যাচ্ছে। তো আমরা এখন ট্রাই করবো পেপার। তখন হচ্ছিল 6টা।
এবার দেখি পেপারে কি হয়। পেপারে কামাল করে দিচ্ছি। আমার পিছনে বোর্ড আছে, ওই বোর্ডের সাথে আমার রিং লাইটটা ইয়ে করা আছে, তো ওখানে লাগিয়ে লাইটটা অফ হয়ে গেছিলো। তো 8টা হয়েছে। নটা। ভালো করে ক্যামেরা না তো ওর জন্য না লাইট ডিস্টার্ব করে। তো 10টা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখা যাক, আমি কোনো টার্গেট নিচ্ছি না, টার্গেটটা তোমরা বলবে যে এত টার্গেট নাও অত টার্গেট নাও, ঠিক আছে? আমি জাস্ট আমার মতো করছি। এটা আমি খুব ছোটো একটা ভিডিও দেবো, খুব বড়ো করবো না এই ভিডিওটা, স্মল ভিডিও করবো 4 থেকে 5 মিনিটের। আর তোমরা নেক্সট ভিডিওতে কমেন্ট এটাই কমেন্ট করো নেক্সট ভিডিওর জন্য, যে এরপরে টার্গেট 50 এরকম টার্গেট, এর বেশি তো যেও না, তাহলে আমার কাম ছাড়া। এগারোটা। বারো। তেরো। অবস্থা খারাপ হচ্ছে না। 13টা দিয়ে, 13টা দিয়ে আমার অবস্থা খারাপ। মুরগি খেতে পেরে যাবে। আমি 20টা করবো, আমি বেশি করতে পারবো না আজকে। 15টা হলো, এখন 5টা। হলো না। চারটে আছে।
কমপ্লিট, তাই ভাবছি। আমি কুড়িটা আর কি কমপ্লিট করতে পারলাম না, আমার তো প্রবলেম হচ্ছে, তো আমি আর করতে পারি না। তো ফ্রেন্ড, আমি 20টা কমপ্লিট করতে পারলাম না, আমার ওই যে ওই পাউডারটার জন্য নাকে খুব প্রবলেম হচ্ছে। তো আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করবো, তোমরা একটা টার্গেট করো, আমি সেইভাবে চেষ্টা করবো। তো আজকে একটা মিনি ভিডিও ছিল বলতে পারো। তো নেক্সট ভিডিওটা একটু বড় হতে চলেছে, আর নেক্সট ভিডিও কী করবো সেটা তোমরা বলে দেবে, ঠিক আছে? আর একটা লাইক কমেন্ট অবশ্যই করো। তো চলো, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।